শুক্রবার সন্ধ্যা ৬টা নাগাদ খোয়াই বাইজালবাড়ি থানার পুলিশ প্রায় ২৫০০ অবৈধ কফ সিরাপ সহ গাড়ি চালককে আটক করতে সমর্থ হয়। গোটা ঘটনার বিবরণে বাইজালবাড়ি থানার ওসি যুগল ত্রিপুরা জানান, একটি গোপন খবর ছিল প্রচুর পরিমাণ অবৈধ কফ সিরাপ পাচারের উদ্দেশ্যে আগরতলা থেকে নিয়ে আসা হচ্ছে। সেই মোতাবেক নাকা পয়েন্টে যথারীতি উৎপেতে বসে থাকা পুলিশ TR01 এ এক্স 1543 নম্বরের বোলেরো গাড়ি আটক করে তল্লাশি চালিয়ে অবৈধ কফ সিরাপ আটক করে যথারীতি অবৈধ কফ সিরাপগুলি বাজেয়াপ্ত করে NDPS ধারায় মামলা গ্রহণ করে তদন্ত চালিয়ে যাওয়া হচ্ছে। ব্যুরো রিপোর্ট, BTV ত্রিপুরা নিউজ। আজকে বিকাল অনুমান 5টা সাড়ে 5টা নাগাদ আমার কাছে একটি খবর আছে যে একটা বোলেরো গাড়ি যার নাম্বার TR01 AX 1543 ভেহিকেলটা স্কপ নিয়ে আগরতলা উদ্দেশ্যে তেলামুড়ার দিক থেকে আগরতলা উদ্দেশ্যে একটা বোলেরো পিকআপ গাড়ি মাল লইয়া যাইতেছে। তো ওই খবর পাইয়া আমরা বেলফাং নাকাতে এম্বুসে বসে আমি আর ট্রাফিকের ইন্সপেক্টর সমীর দেববর্মা স্যার আর আমার স্টাফ নিয়ে নাকাতে আমরা এম্বুসে বসে তো সাবসিকুয়েন্টলি কিছুক্ষণ পরে এই গাড়িটা আমরা ট্রেস করতে পারি। তো ট্রেস করার পরে অ্যাজ পার ইনফরমেশন দেখা গেছে যে এখানে কিছু মাল আছে আটকানোর পরে দেখা গেছে।